মর্নিং বন্ধুরা, সকাল সকাল ছাদে চলে এসেছি। গতকাল রাতে একটু বৃষ্টি হয়েছে, তো ছাদে এসে ভাবলাম দেখি আমার গাছগুলো কেমন আছে। আশা করি ভালো থাকবে। আর সত্যি অনেক দিন পর বৃষ্টি হলো, গাছগুলো দেখলাম বেশ একটু চাঙ্গা হয়ে গেছে। অনেক গাছ যেগুলো একটু মূর্ছিয়ে গেছিলো সেগুলো দেখলাম বেশ ভালো উঠে গেছে। চলুন দেখাই একটা গাছ। যেমন এই জবা গাছটি বসিয়েছিলাম কদিন ধরে, খালি ঝুড়ি দিয়ে ঢেকে রাখছিলাম রোদের কারণে, পুরো নেতিয়ে পড়েছিল। তো দেখুন এই গাছটা কিন্তু কালকে বৃষ্টি হওয়ার পরে পাতাগুলো একটু চাঙ্গা হয়ে গেছে, একটু দাঁড়িয়ে গেছে। যেমন এটা ঠিক আছে, কিন্তু এটা একটু নেতিয়ে পড়েছিল, খুবই ভালো আছে। এই আমার আখ গাছ, কদিন আগেই ভিডিও পোস্ট করেছিলাম। দেখুন বৃষ্টির জল খেয়েছে, এবারে দেখুন কয়েকদিনের মধ্যে গাছগুলো আরও চটচট করে বাড়বে। আর এখানে দেখুন দুটো ভুট্টা গাছ, এখানে ভিন্ডি গাছ আছে, বটবটি গাছ আছে, এই দেখুন ঝিঙে গাছ আছে। আর কয়েকদিন আগে দেখলাম বেশ কিছু গ্ল্যাডিওলাসের বাল্ব থেকে মুখ বেরিয়ে গেছে, গাছের মুখ বেরিয়ে গেছে। সেই জন্য এবারে আমি কি করেছি, মাটির মধ্যে দিয়ে দিয়েছি। দেখুন এই আগের থেকে যেহেতু মুখ বেরিয়েছে, বসা মারতেই আর কি আমি দিয়ে দিয়েছি। আর এবারে দেখুন আমার বেটা কি করছে দেখাই আপনাদের। এই দেখুন গাছের সেবা করছে, আদর করছে, যত্ন করছে। এই দেখুন গাছকে আদর করছে। আরে দেখতে পাচ্ছেন আপনারা, ও গাছকে আদর করছে। ও ভালো করে আদর করো। হ্যাঁ আবারটা মুখে লাগছে। হ্যাঁ এই ডাল একটা ডাল মুখে লাগছে বলে কিরকম করছে। হয়েছে আদর হয়েছে, গাছের আদর হয়েছে। ও বাবা হয়নি। এই দেখুন একটা গাছের ডালে ভ্যারাইটি পর্তুলিকা। আর এখানে দেখুন হ্যাঙ্গিংয়ে বেশ কিছু পর্তুলিকা রয়েছে, 4-4টে হ্যাঙ্গিং রয়েছে। এটা আমার মেয়ের বসানো গাছ। আর এই ভিডিওটা যদি দেখতে চান, আমার মেয়ে কিভাবে হ্যাঙ্গিং টপ তৈরি করেছে সেটা যদি দেখতে চান, তাহলে আমার মেয়ের চ্যানেলের নাম হলো ওয়ার্ল্ড অফ বিদীপ্তা। আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো ডিটেলস, সেটা আপনারা দেখতে পাবেন। আর ড্রাগন গাছের ডালপালা সব ভেঙে চুড়ে গেছিলো, তো যে স্ট্রাকচারটা ছিল সেটা ভেঙে গেছিলো, তো সেই কারণে আবার নতুন একটা স্ট্রাকচার তৈরি করেছি। এই ধরুন পর্তুলিকা। এখানে দেখুন আমার স্পাইডার লিলি, গোড়া থেকে মোটামুটি প্রায় 6খানা আবার নতুন গাছ বেরিয়েছে। যদি আপনাদের কারো স্পাইডার লিলি লাগে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি আপনাদের স্পাইডার লিলি দেব। এখানে দেখুন অনেকগুলো জায়গায় আমি পর্তুলিকা বসিয়েছি। একটাই কাঠচাপা গাছ, এখানে 3টে মুখ বেরিয়ে গেছে, 3খানা ডাল, আর পাতাগুলো বেশ ভালোই রয়েছে। এখানেও বড় বড় গাছগুলো রয়েছে। এই একটা আমার ললিনা প্লাম নিয়ে এসেছিলাম, খুবই ভালো আছে। এও বৃষ্টির জল খেয়েছে কালকে, তো একটু অন্য ডিফারেন্ট টাইপের গাছ। এই আমার গন্ধরাজ লেবুর গাছ। দেখুন জানি না কেন পাতা ঝরে যাচ্ছে, আপনারা যদি সাজেস্ট করবেন আমাকে যে কেন পাতা ঝরে যাচ্ছে। দেখুন নাকচাপা 4টে কাটিং বসিয়েছিলাম, তারও আগে এখানে দেখুন আরও 4টে কাটিং আগে করেছিলাম। তো এটার ভিডিও আপনি কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন, যে নাকচাপার কাটিং দিয়ে কীভাবে আমি গাছ তৈরি করছি সেটার ভিডিও পেয়ে যাবেন। এই জায়গায় প্রচুর দেখুন আমি পর্তুলিকার কাটিং বসিয়ে দিয়েছি। ভালো লম্বা একটু জায়গা আছে, বসিয়ে দিই, দেখতে ভালো লাগবে। এই সময় কোনো গাছ দেওয়ার নেই, সেভাবে দিয়ে দিলাম। আর মাঝখানে আমি 8খানা গ্ল্যাডিওলাস বাল্ব আমি এখানে দিয়ে দিয়েছি। এখানে বেশ কিছু ইউফোরবিয়া প্রজাতির গাছ রয়েছে। গতকাল বৃষ্টির জল খেয়ে গাছগুলো দেখুন খুবই চাঙ্গা হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে, খুশি লাগছে গাছগুলো যেন। এখানেও দেখুন এখানে অ্যাডেনিয়াম রয়েছে, একটা অ্যাগেভ রয়েছে, সেন্সিবেরিয়া গাছ কয়েকটা রয়েছে। গতকাল বৃষ্টি হবে সেই আশঙ্কা ভেবেই আজকে আমি খুলে রেখেছিলাম, যাতে বৃষ্টির জলটা ভালোভাবে সমস্ত
গাছগুলোতে যায়। আমরা যতই কেমিক্যাল সার বা অর্গানিক সার ব্যবহার করি না কেন, বৃষ্টির জলের কোনো তুলনা হয় না। এখানে বেশ কিছু ড্রাগন কাটিং আমি বসিয়েছি। গাছগুলো পটিং করার পরে ড্রাগন গাছ যখন পটিং হয়ে যেত অনেকটাই ডাল বেঁচে গেছিলো, তো এখান থেকে বেশ কিছু আমি বসিয়েছি। তো দেখা যাক, আশা করব এই গাছগুলো হয়ে যাবে। তো চলুন এবারে একটা জিমনো ক্যালসিয়াম দেখাই, যার ফুল ফুটেছে, সাদা রঙের ফুল দুটো ফুল ফুটেছে, সেটা আমি আপনাদের দেখাই। চলুন, দেখতেই পাচ্ছেন জিমনো ক্যালসিয়াম সুন্দর দুটো ফুল ফুটে আছে। খুবই ভালো লাগছে যে আমার বাগানে ক্যাকটাস এই প্রথমবার ফুল ফুটেছে। চলুন এবারে আরও বেশ কিছু অন্যান্য ক্যাকটাস আমি আপনাদের একটু দেখাই। এই দেখুন, আমার জিমনো ক্যালসিয়াম গ্রাফটিং করেছিলাম, মোটামুটি প্রায় 4-5 মাস হয়ে গেছে। এই দেখুন, এই একটা ক্যাকটাস, এই একটা, বৃষ্টির জল খেয়ে খুবই একটু হৃষ্টপুষ্ট হয়ে গেছে। এই একটা গাছ দেখুন, সাইড থেকে কত পরিমাণে গাছ বেরিয়েছে দেখুন। এগুলো সব বসালে সবগুলা গাছগুলি কিন্তু হবে। এখানে বেশ কিছু ক্যাকটাস রয়েছে জিমনো ক্যালসিয়াম। একটু এই ইটের উপর বসিয়ে দিয়েছি। এ বেটা, এ বাবা, এ পাগলা বাবা, এ বেটা, এই দেখা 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 পাপা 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 কই। তো সকাল সকাল আমি ছাদে এলাম বেটাকে নিয়ে। গতকাল বৃষ্টির পরে কেমন থাকে সেটাই আমি আপনাদের দেখালাম। আশা করব আপনাদেরও ভালো লাগবে, যে আপনারাও সকালবেলা ছাদে চলে আসুন। যারা আসেননি এখনও ভাবছেন যাবেন কি যাবেন না, সকাল সকাল ছাদে চলে আসুন। আর এসে গতকাল বৃষ্টিতে ভেজার পরে গাছগুলো কেমন আছে সেটা আপনারাও পোস্ট করুন, দেখান সবাইকে। আশা করব আপনাদের বাগানও খুব ভালো থাকবে, আর আপনারাও দেখবেন খুব ভালো থাকবেন।